আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কিয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে ডিজনি ইটালি ব্র্যান্ডের। এগুলো হচ্ছে ওয়াশিং মেশিন। তো আমরা ওয়াশিং মেশিন ফিচারটা সম্পর্কে জানবো। এটা হচ্ছে আমাদের ডিজনি মার্কেটিং কোম্পানির সম্পূর্ণ ফুললি অটোমেটিক একটা ওয়াশিং মেশিন আমাদের এটা, যেটা ডিরেক্টলি আপনার 8 কেজি কাপড় আপনি একসাথে ওয়াশ করতে পারবেন। 8 কেজি স্পেস, ভিতরটা সম্পূর্ণ স্টেনলেস স্টিলের করা আর ফুললি অটো। আপনার ম্যানুয়াল কিছু না, আপনার কাজ হচ্ছে জাস্ট কাপড়টা দিবেন, কাপড়টা দিয়ে আপনি জাস্ট প্লে করে দিবেন। কাপড় ধুয়ে একদম চিপড়িয়ে 80-90% পর্যন্ত কাপড়টা শুকিয়ে যাবে। এটাতে একদম 90% ড্রাই করে ফেলতে পারবেন। আর এটা হচ্ছে লাক্সারি সাইজ। লাক্সারি সাইজ হচ্ছে আপনি ঘরের যে কোনো একটা অল্প একটু স্পেসের মধ্যে আপনি এটা রেখে দিতে পারবেন। অনেক কম জায়গা নেবে। 8 কেজি অনেকগুলো কাপড় ওয়াশ করতে পারবেন, কিন্তু অনেক জায়গা কম নেবে। কারণ আবার কারো যদি দেখা যায় যে বাথরুমে স্পেস থাকে, একটু উঁচু করে প্যানেল করে এটা তাও খুব অনায়াসে বাথরুমও রাখতে পারবেন এটা। আর এটা একদম বললাম প্রথমেই যে একেবারে ফুললি অটোমেটিক সিস্টেমের এটা। আপনি কুইক ওয়াশ এখানে করতে পারবেন, অটোমেটিক সুইং করতে পারবেন, সবকিছু এটাতে করে ফেলতে পারতেছেন। তো ভিউয়ার্স, এই ওয়াশিং মেশিনটা ডিজনি মার্কেটিং কোম্পানি একটা দারুণ একটা ডিসকাউন্ট অফার নিয়ে আসছে। দারুণ একটা ডিসকাউন্ট প্যাকেজ এটা আপনারা নিতে পারতেছেন। নর্মালি ইটালিয়ান এই ওয়াশিং মেশিনটা কিনতে গেলে আপনাকে 28 থেকে 35,000 টাকা পর্যন্ত এই ধরনের একটা ওয়াশিং মেশিন কিনতে গেলে আপনাকে পে করতে হবে। তো আমাদেরটার প্রাইস হচ্ছে 29,500 টাকা। যেখান থেকে নেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেন, 29,500 টাকা এটা রিটেল প্রাইস, ফিক্সড প্রাইস। আমরা প্রথম 30 জন কাস্টমারকে একটা অফারটা দিচ্ছি, জাস্ট ফর 30 জন কাস্টমারের জন্য এই শুরুটা। এই ওয়াশিং মেশিনটা 29,500 টাকা আপনাকে পে করতে হবে না। আপনি এখান থেকে মাত্র 20,500 টাকা পে করলে আপনি ওয়াশিং মেশিনটা নিয়ে নিতে পারবেন। আপনি 9,000 টাকা ক্যাশব্যাক ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আর এই ওয়াশিং মেশিনটার সাথে পাচ্ছেন কিন্তু 8 ইয়ার্স এর গ্যারান্টি কার্ড। আমাদের ডিজনি ইটালিয়ান যে প্রোডাক্টগুলো থাকে, আমরা প্রত্যেকটা প্রোডাক্টে 8 ইয়ার্স গ্যারান্টি কার্ড দিয়ে থাকি। ফুললি 8 ইয়ার্স একটা গ্যারান্টি কার্ড আপনি এটাতে পাচ্ছেন। 8 ইয়ার্স এর মধ্যে যে কোনো ধরনের প্রবলেম হবে সেটা আপনাকে আমরা চেঞ্জ করে দিব, যে কোনো প্রবলেম হোক। আর এটা যে শাটডাউন সিস্টেমটা আছে, এটা কিন্তু খুব সুন্দর একটা শাটডাউন সিস্টেম। যত জোরেই ফেলেন এটা একদম আস্তে হাইড্রোলিকের মতো রিল্যাক্স এটা পড়বে, সাউন্ডলেস, ভাগ করে পড়বে না, নষ্ট হবে না। আপনি যেভাবেই ফেলেন এটা খুব রিল্যাক্সে পড়বে, ঠিক আছে? আর টোটাল যে বডিটা আছে, যেটা আপনাদেরকে বললাম, টোটালি পিওর স্টেনলেস স্টিলের বডি। আপনি এটা কখনোই আপনার নষ্ট হবে না। এরকম ডিটারজেন্টটা কোন পকেটে দিতে হবে? এটা ডিটারজেন্টটা হচ্ছে আপনি আলাদাভাবে এখনো সবাই লিকুইডটা ইউজ করে। লিকুইডটা ইউজ করলে আপনি একটা কাপ দিয়ে লিকুইডটা দিয়ে দিতে পারবেন, বা যদি চান আপনি এখানে ব্যবহার করতে, আপনি এখানে আমাদের ডিটারজেন্টের সোপ স্পন হোল্ডার আছে, এখানে আপনি দিতে পারবেন। চেম্বার দেওয়া আছে এখানে। সবাই এখন লিকুইডটা ইউজ করে, কারণ লিকুইডটা একটু বেটার ডিটারজেন্টের মধ্যে। তো এটা আপনারা 9,000 টাকা ক্যাশব্যাকে পাচ্ছেন। এই অফারটা অবশ্যই যাদের ওয়াশিং মেশিন কেনার চিন্তা ভাবনা আছে, এই অফারটা লুফে নিতে পারেন ফার্স্ট 30 জন কাস্টমারের জন্য এটা। যারা ঢাকার মধ্যে আছেন, আমাদেরকে জাস্ট কন্টাক্ট করে অর্ডার দিয়ে ফেলতে পারেন। আমরা ঢাকার মধ্যে ফ্রি হোম ডেলিভারি দিব। ঢাকার বাইরে যারা আছেন, 8 ইয়ার্স এর গ্যারান্টি, টোটালি গ্যারান্টি। ঢাকার বাইরেও যারা আছেন তারাও আমাদের কন্টাক্ট নাম্বারে ফোন দিতে পারেন। আমরা ঢাকার বাইরেও ফ্রি আপনার এসো পরিবহন বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এটা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। যারা নিতে চান, প্রথম 30 জন কাস্টমারের জন্য 9,000 টাকা ক্যাশব্যাক, বিশাল ডিসকাউন্ট অফার। ট্রাই করেন এটা। 8 ইয়ার্স গ্যারান্টি কার্ড, 8 ইয়ার্স গ্যারান্টি কার্ডটা দেখাচ্ছি। এটা হচ্ছে গ্যারান্টি কার্ডটা পেয়ে যাবেন। এটা যত্ন সহকারে রাখবেন। 8 ইয়ার্স এর ভিতরে কোনো রকমের ট্রাবল ফেস করলে চলে আসবেন এখানে। আবার ফিচারগুলো একটু দেখিয়ে দিতে পারেন কাস্টমারদের তার সুবিধার জন্য। কি কি কাপড় এখানে আপনারা করতে পারবেন, অটো মেনু তো দেয়া আছে। ওয়াটার লেভেল স্ক্রিন, তারপর হচ্ছে প্রোগ্রাম প্রাইস, এভরিথিং এখানে দেওয়া আছে। আপনারা যখন কিনতে আসবেন তখন কিন্তু ভাইয়া সবকিছু দেখিয়ে দেবে। আর এটা হচ্ছে 8 কেজি। ওকে, তো আমি এখানকার অ্যাড্রেস আর কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে ডিজনি মার্কেটিং কোম্পানি লিমিটেড, সামনে ইলেকট্রনিক্স। আর এখানকার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা পান্থপথ, বসুন্ধরা সিটি, লেভেল 6 শপ নাম্বার, লেভেল 6 এর শপ নাম্বার 46, ব্লক এ। আমি আবার বলছি, ঢাকা পান্থপথ, বসুন্ধরা সিটির এটা হচ্ছে লেভেল 6 ব্লক এ, শপ নাম্বার 46। আর এখানকার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি 01688100433। তো ভিউয়ার্স, আমাদের পাপু ভাই কিছু বলতে চাচ্ছিল, আমরা একটু শুনবো। যারা আমাদের প্রোডাক্টটা নিতে বসুন্ধরা সিটিতে আসবেন, শর্টকাটলি ঠিকানা হচ্ছে বসুন্ধরায় এসে 6তলায় এসে যে কাউকে বলবেন যে মসজিদটা কোথায়, কারণ বিশাল বড় মার্কেট, খুঁজে পেতে হয়তো একটু প্রবলেম হবে আপনাদের। মসজিদটা খুঁজে পেতে কোনো অসুবিধা হবে না। মসজিদের পাশে ঠিক আমাদের ব্রাঞ্চটা। আর আমাদের অনেকগুলো, সারা বাংলাদেশে আমাদের অনেকগুলো ব্রাঞ্চ আছে। আপনারা আমাদের কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করুন, আমরা আপনার সব ধরনের সার্ভিস আপনাদের দিতে পারবো। আমাদের সার্ভিস প্রোভাইড, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিন্তু আপনাদেরকে সার্ভিস প্রোভাইড করব। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।